আরে আকিব এখনো ব্যাট বল নিয়ে নামোস নাই? না, তোর অপেক্ষা করতেছিলাম। তো আমি বললাম না যে তুমি তাড়াতাড়ি নামো। চল। কি সাইকেলটা ভিতরে নেই, সাইকেল ভিতরে নেবি নাকি? সাইকেলের ভিতরে রাখা যাবে না। কেন? বাইরে মানুষের তো এলাও না, এদিকে রাখ। আরে ধুর, যদি কিছু হয়ে যায়? এই সাইডে রাখ, এখান থেকে গাড়ি যাবো না আবার। সবই তো মানলাম, যদি কিছু হয়ে যায়? আরে यार, এই সাইকেল আমার জান প্রাণ, বুঝছো? আর দাঁড়াও, চলো ব্যাট বল নিয়ে আসি। আটকে যাও, ব্যাট বল গিয়া নিয়ে আসি। চল চল, লিফট ডাকবে। এই সাইকেলটা দেখি তো ভালো নাকি। এই সাইকেলটা বেচা তো কিছুই পাবো না। দা এই সাইকেলটা একদম মডিফাই করা, এটা দেখি তো কেউ আছে নাকি আশেপাশে। সাইকেলের জোস একদম, বেচে অনেক টাকা পাবো। জায়গা তাড়াতাড়ি চল, লিফট আসছে। কয়টালা? 9টালা। আচ্ছা, ওই ব্যাট বল কি কোম্পানি তোর? ও শিট, কি? আমি তো ভুলে গেছিলাম যে ব্যাট ইয়াকে দিয়ে দিছিলাম। আরে আমাকে ক্লাসমেটে দিয়ে দিছিল। কখন? টিফিন টাইমে মনে হয়, টিফিন টাইম। আচ্ছা আকিব, তাহলে ঠিক আছে, আমি আর তোমার বাসায় ঢুকবো না, আমি একবারে আমার বাসায় চলে যাব। হ্যাঁ কেন? তুমি আমার বাসায় কেন ঢুকবে না? আচ্ছা ঠিক আছে, থাক, আজকে আমার এমনিতেও টাইম নেই, তাও আজকে আমি এমনিতেই খেলতে আসছি, আর এমনিতেও ভালো লাগতেছে না। লিফট আবার গ্রাউন্ড ফ্লোরে চাপ দাও। ওকে ঠিক আছে। ভাই আজকে আমি ক্রিকেট খেলতে চাইলাম, তুই আজকে ব্যাডমিন্টন আনলি? আরে শীতকাল না, শীতকাল ক্রিকেট খেলি। একটা সাইকেল কই? সাইকেল কই? टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ मैं। কিন্তু আপনার প্রিয় সাইকেলটি চুরি হতো না যদি অ্যালার্ম লক ডিভাইস থাকতো। But your favorite bicycle would not have been stolen if it had an alarm lock device. দৌড় দিস, দৌড় দিস, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে। তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো আজকে আবার হাজির হয়ে গেলাম একটি আনকমন একটি প্রোডাক্ট নিয়ে, যা কিন্তু সাইকেলের জন্য খুবই খুবই নেসেসারি একটা প্রোডাক্ট। এন্ড এটার জন্য আপনার প্রিয় সাইকেলটি বা শখের সাইকেলটি কিন্তু আর কখনো চুরি হবে না। এন্ড এটার প্রাইস কিন্তু হচ্ছে অ্যারাউন্ড 1500 থেকে 1700, সবসময় প্রাইসটি আপ ডাউন করে। তবে এটা হচ্ছে আমি ডারাজ থেকে কিনেছি, এন্ড এটার বাইং লিংক কিন্তু অবশ্যই আপনার ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এন্ড অলসো এইরকমই আরেকটা আছে, এটারই একদম সেম, সেটাও মেড ইন চায়না, বাট সেটা যে এই যে মেইন যে ডিভাইস, এই ডিভাইসটি কিন্তু সেটা থেকে আরো বেশি ছোট। তো সেটার প্রাইস কিন্তু ছিল ইমাম সাইকেল স্টোরে 1600 টাকা, কিন্তু সেটা এখনো আর নাই। সবকিছু মানে সবগুলো প্রোডাক্ট আর কি তাদের সেল হয়ে গিয়েছে। তো যার কারণে কিন্তু এখন তাদের কাছেও নাই। তারা বলেছে যে আরো 1.5-2 মাস পরে আসবে। তো ওই সময় কিন্তু আরো প্রোডাক্ট বাড়তে পারে, মানে প্রোডাক্টের দামটি আরো বাড়তে পারে। তার জন্য আমি ডারাজ থেকে আমি ভাবলাম যে এটাই ভালো হবে, কারণ এটার সাইজও বড়ই আছে এন্ড এমনি সবকিছুই সেম আছে। তো গাইস, এটা হচ্ছে আমি বের করেছি ফর চার্জিং
মানে চার্জ দেওয়া লাগবে। এটা ফার্স্টে কেনার পর আর কি 3 ঘন্টা আর কি চার্জ দিতে হয়, তারপর আর কি ইউজ করতে বলে তারা। তো গাইস ফার্স্টে তো এই প্রোডাক্টটি দেখতেই পাচ্ছেন, এন্ড এখান দিয়ে হচ্ছে দুটি সুইচ রয়েছে। তো এটা দেখি একটু পরে আসি, ফার্স্টে আমরা আনবক্সিংটা সেরে ফেলি। সো লেটস গো টু আনবক্সিং। এন্ড আনবক্সিং এর আগে প্রোডাক্ট কোয়ালিটি এন্ড বাইরে কি কি লেখা আছে সেসব একটু বলি। তো অ্যাজ এ 1600, 1700, 1500 টাকার একটা প্রোডাক্ট হিসাবে প্রোডাক্টের যে বক্স, সে বক্সটি হিসাবে ভালোই আছে। তো এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় একটা বক্স, লাইক এই স্পিকারের সাইজই। ইয়েস। তো এই বক্সে মূলত সবকিছু আর কি চায়না লেখা। তো আমরা চলো আনবক্সিং এ চলে যাই। তো এই হচ্ছে আনবক্সিং। তো এটা খুবই খুবই সেফলি থাকবে, কারণ এটার মধ্যে 2 জায়গায় ফোম, এই উপরেও ফোম দেওয়া রয়েছে। তো আনবক্সিং এর পরেই তাদের থেকে একটি কার্ড দেখতে পারবো ওয়ার্নিং এর। তো এটাও একটু পরে দেই, কারণ অনেকেই এটা পড়ে না। তো ওয়ার্নিং, থ্যাংক ইউ ফর ইউর পারচেস অফ আওয়ার প্রোডাক্টস, প্লিজ ডু চার্জ বিফোর ইউজিং, হ্যাভ এ নাইস ডে। অ্যান্ড ওয়ার্নিং হচ্ছে, অ্যান্ড আফটার ইউজিং ফর সাম ডেজ ওয়েন ইউ ফাইন্ড বিলো ফেনোমেনন, মানে আপনি কয়েকদিন ইউজ করার পর এই কয়টা সমস্যা পাইতে পারেন। অ্যান্ড এইগুলি সবসময় যাতে এই সমস্যাগুলো না হয়, এই জন্য কেনার পরেই 3 ঘন্টা ফাস্ট চার্জ দিতে হয়। তা আমার কিন্তু চার্জ দেওয়া হয়ে গিয়েছে, একদম ফুললি চার্জ। তারপরে কিন্তু আমরা পেয়ে যাবো আমাদের ম্যানুয়াল বুক। তো এই হচ্ছে ম্যানুয়াল বুক। তো ম্যানুয়াল বুকে অনেক কিছুই লেখা আছে, তো এইগুলো আর বললাম না। তারপরে আরো অনেক প্রোডাক্ট রয়েছে। তো এই মাঝখান থেকে শুরু করি। তো এটা হচ্ছে আর কি সাইকেলের সাথে লাগানোর জন্য এটি দিয়েছে, সাইকেলের সিটের সাথে। তারপর হচ্ছে এটা দিয়ে আর কি এই যে এটাকে আর কি মাউন্ট করা লাগবে। তারপর হচ্ছে মেইন সুইচ, এই যে এটা। তো এটা হচ্ছে এই যে স্পিড মিটার রকমই, এখানে নিচে চাপ দেওয়া লাগবে, তারপরে এটা খুলে যাবে। এই যে এই হচ্ছে আমাদের রিমোট। এই যে এটা কিন্তু অন হয়ে গিয়েছে, এই যে 3 ঘন্টা চার্জ হয়েছে, এখন কিন্তু অন হয়ে গিয়েছে। তো বিপ বিপ করলো ট্রামার, এই যে লাগানোর আগে ভাই আমার তো পুরো কান ফাইটে গেছে। তো এটা কিন্তু সবসময় হবে হচ্ছে 3 ঘন্টা পর পর, মানে আপনি আপনি হচ্ছে চার্জ দিবেন 3 ঘন্টা, তারপরে এরকম হবে। লাইক কেনার আগে পরে কিন্তু চার্জ থাকে, কিন্তু সেই চার্জে কিন্তু এই যে টাচ করলে এসব কিন্তু হয় না। এই যে টাচ করলে কিন্তু ওইসব হয় না, কিন্তু আপনি 3 ঘন্টা চার্জ দিবেন, তারপর কিন্তু টাচ দিলে ওইসব হবে। এই যে দেখেছেন, সবকিছু কিন্তু হচ্ছে, মানে আমার কিন্তু চার্জিং অল ওকে। দেন এখানে কিছু এই যে আরো কিছু রয়েছে আপনার প্রোডাক্টের আরো বেশি সেফটির জন্য তারা এইসবও দিয়েছে। তো এটা কিন্তু আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে, লাইক এই প্রোডাক্টের সাথে এই জিনিসটা, লাইক সিরিয়াসলি ওয়াও। এন্ড এটা হচ্ছে ডাবল টেপ। এটা হচ্ছে গিয়ে এই যে এটা লাগানোর জন্য, এটা পিছে লাগিয়ে আপনি আপনার সাইকেলের স্ট্যান্ডে লাগাতে পারবেন ইজিলি। দেন হচ্ছে এই প্রোডাক্টটি লাগানোর কিছু স্ক্রু। তো এই প্রোডাক্টটি লাগানোর জন্য এইসব আবার দিয়েছে। তো শুধু এই প্রোডাক্টটি লাগানোর জন্য না, এগুলি কিন্তু অনেক অনেক নেসেসারি ফর যারা সাইক্লিং করে তাদের জন্য এইসব ছোটগুলো। অ্যান্ড এগুলি কিন্তু অনেক রেয়ার, লাইক বাজারে পাওয়া যায় না, আবার পাওয়া গেলেও পিসি চায় তারা 20-30 টাকা। তো এইগুলি কিন্তু আরো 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 অনেক অনেক ভালো করেছে এইসব দিয়ে, লাইক আমাদেরকে অ্যাটলিস্ট হেল্প করেছে। ওকে গাইস, তো আমাদের কিন্তু আনবক্সিং শেষ। তো আপনাদেরকে এক ঝলক একটু এটার সাথে যে আপনারা কি কি পাবেন সেসব একটু দেখে আসি। সো লেটস গো। এই ছিল হচ্ছে এইটার সাথে আপনারা কি কি প্রোডাক্ট পাবেন। তো গাইস ফার্স্টেই তো লক আনলকেরটা দেখিয়ে দিলাম। তো এইবার আসি কি আমরা লাইটে। তো এই লাইটে যদি আপনি একবার ক্লিক করেন তাহলে কিন্তু এটা ব্লিঙ্ক করতে থাকবে, লাইক ডেতে বা রাতে কিন্তু অনেক কার্যকারিতা করবে ব্যাকলাইট হিসাবে। তারপর আরেকটা টিপ দিলে এরকম স্লো ফ্ল্যাশ করবে, এর আগেটা স্লো হচ্ছে ফাস্ট ফ্ল্যাশ, আর এইবার কিন্তু একদম ফ্ল্যাশ করে থাকবে। এন্ড এরপরে কিন্তু এটির অফ হয়ে যাবে। তো দেখতেই পাইলেন এখানে এখানে হচ্ছে টোটাল 3টা লাইট সিস্টেম। তো গাইস এবারে আমরা আসি যে আপনি আপনার সাইকেলের সাথে কিভাবে লাগাবেন। তো
তো গাইস আমি আপনাদেরকে প্রপারলি ভাবে দেখাচ্ছি, একদম প্রপারলি ভাবে। ফার্স্টে এই যে এই গোল, আপনি আপনার যে গোলটা রয়েছে এই যে এটার পিছনেই দেখবেন এই যে এরকম উপর দিয়ে একটা জিনিস আছে, এটাকে জাস্ট এভাবে খুলবেন বা লড়াবেন, এটা অটোমেটিক্যালি কিন্তু খুলে যাবে, ঠিক আছে। এন্ড এটাকে খোলা পরে এই যে একটু লড়ালেই এটা কিন্তু খুলে যাবে, ঠিক আছে। এন্ড এটাকে খোলার পরে আপনারা কি করবেন, এই যে এটার পিছে কিন্তু এই যে এটার এইখান দিয়ে এইটা দিয়ে আর কি ঢুকাতে হবে। তো মোবাইলের ইংলিশের জন্য হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে এইটার যে পিছে আর এইটার এই দিক দিয়ে মানে এইরকম ভাবে আর কি এটার ভিতরে আর কি ঢুকিয়ে দিবেন। তো এই যে গাইস জাস্ট এরকম ধরে এই ঢুকালে কিন্তু এই যে হয়ে যাবে। তো গাইস এই যে এটির সাথে লাগানোর পরে আপনারা হচ্ছে গিয়ে এই যে যে স্ক্রু গুলো দিয়েছে এইখান থেকে ছোট একটি স্ক্রু আপনি হচ্ছে নামিয়ে নেবেন। তো মানে আর কি বের করে নেবেন। তো আমি আর কি বের করে আপনাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। তো আমি এটাকে সেফটি পারপোসের জন্য এখানে রাখছি। তো এখান থেকে একদম ছোট একটি স্ক্রু লাইক এই যে এরকম একটি স্ক্রু নেবেন, তারপর হচ্ছে আটকিয়ে নিতে হবে। তো এই যে স্ক্রু, আচ্ছা, তো এই যে স্ক্রু, এই যে আজকে মানে এগুলি একটু ছোট, তো আমার একটু ক্লিয়ার করতেছে। তো এই যে লাগানোর পরে স্ক্রুটি এখানে আর কি বসিয়ে দিবেন এভাবে, এই যে বসিয়ে দেওয়ার পর তারপর এই যে এটা দিয়ে আর কি এটাকে আর কি টাইট করবেন। তো এইগুলি যা ছোট্ট লাইক ধরতে ভয় করে, মানে এই যে এইগুলি মানে এগুলি হ্যান্ডেল করা যাচ্ছে না, কারণ এগুলি আর কি বেশি ছোট করে ফেলছে। যদিও প্রোডাক্ট ওয়েট কমাতে গিয়ে এগুলি একটু বেশি ছোট করে ফেলছে অ্যাজ ইউজুয়াল। তো প্রপারলি একদম টাইট দিতে হবে। তো যেভাবে পসিবল এই যে বারবার ঘুরিয়ে নেবেন, যতক্ষণ না টাইট হবে লাইক আটকে যাবে ততক্ষণ পর্যন্ত দিতেই থাকবেন টাইট। এই যে এখন কিন্তু অনেকটা টাইট হয়ে গিয়েছে, তাও আরো যদি যায় তাও ইয়া করবো। তো এই যে আমারটা প্লেস করা হয়ে গিয়েছে। তো বুঝতেই তো পারলেন যে এটার সাথে যেটা ছিল সেটা খুলে এটার সাথে লাগিয়ে এখানে স্ক্রু বসিয়ে এটাকে টাইট দিতে হবে। তারপর হচ্ছে এই যে আপনি যেখানে থেকে বের করেছিলেন সেখান থেকে আর কি লাগাতে হবে। তো এটা হচ্ছে লাগাবেন এই যে এই সাইডে হচ্ছে এটার স্ক্রু আছে, যে সাইডে স্ক্রু নাই সেই সাইড দিয়ে আর কি এটাকে আর কি লাগিয়ে দিবেন, সাইকেলের সাথে লাগাইতে হবে। তো এটাকে আর কি এভাবে ফাঁক করে এইটা সাইকেলের হোল্ডারের ওইখানে আর কি লাগাতে হবে। আপনি সেই প্রসেসটি আপনাদের বোঝানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইস ফার্স্টেই আমি বলে রাখি যে এটা হচ্ছে 3 ভাবে লাগানো যায়। তো আমি হচ্ছে 3 ভাবে লাগানো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে প্রথম স্টেপ, যে মানে প্রথম প্রসেস মানে আপনি কিভাবে লাগাবেন, মানে এটা হচ্ছে 3 ভাবে আর কি লাগানো যাবে। তো সেটার মধ্যে এটা হচ্ছে প্রথম। তো আমি হচ্ছে তিনটে প্রসেসই দেখাচ্ছি, কারণ দেখা যায় কারো এখানে লাগাতে মন চায় না, একদম সিটের নিচেই লাগাতে মন চায় যাতে একটু লুকায় থাকে। তো আর বেসিক্যালি এই যে এখন যেটা দেখছেন যেখানে আমি লাগাচ্ছি এটা ইজিলি উপর নিচ হয়। তো এটা কিন্তু লাগানো শেষ। তো এটা হচ্ছে এখন সেকেন্ড স্টেপ। তো এটা হচ্ছে গিয়ে মানে সাইকেলের সিটের নিচে আপনারা হয়তো খেয়াল করেন নাই, সাইকেলের সিটের নিচে দুইটা স্টিল থাকে, সেই স্টিলে এটা আর কি ঢুকাইতে হয়। অ্যান্ড এটার জন্য যেই দুইটা স্ক্রুর মধ্যে যেটা সবচেয়ে বড় সেই স্ক্রুটি আর কি নিতে হবে। অ্যান্ড যদি আপনার সাইকেলে যদি সিট কভার থাকে তাহলে সেটি খুলে নেবেন, ঠিক আছে। তো ওটা কিন্তু ডান সাইড, মানে আপনি একটু ভালোভাবে দেখবেন, এক সাইড দেখবেন একটু ফাঁকা হয়ে আছে, যে সাইডটা ফাঁকা হয়ে আছে ওই সাইড একটু টান দিলে কিন্তু এটা খুলে যায়। তারপর হচ্ছে লাগিয়ে এই স্ক্রুটা দিয়ে টাইট দিয়ে নেবেন, তাহলেই কিন্তু শেষ। তারপর হচ্ছে আপনার যে মেইন যে ডিভাইস সেটি আর কি লাগিয়ে দিবেন। তো আবার অনেকে দেখা যায় উপরে সিট কভার বা অনেক সাইকেল আছে যে সিটটার এই স্টিলের থেকে বেশি উঁচু না, যার জন্য কিন্তু ওই ডিভাইসটা কিন্তু বসতে চায় না। যাদের ওই ডিভাইসটা যদি না বসে তাহলে এটাকেই আবার উল্টোভাবে লাগানো যায়, যেমন আমারটা আর কি দেখতেই পাচ্ছেন যে ঢুকতেছে না। তো এটাকে উল্টোভাবে লাগানো যায়। তো এইটা দেখেন আমি কিন্তু চেষ্টা করার পরও যেহেতু স্পেস নাই, যার কারণে এটি কিন্তু ঢুকতে চাচ্ছে না বা ঢুকতে পারছে না।
তো যদি ঢুকতে না পারে তাহলে কিন্তু বেশি জোরাজোরি করবেন না এই ডিভাইসের সাথে, কারণ এই ডিভাইসটি তাহলে আবার ড্যামেজ হইতে পারে। তো ওইরকম যদি মানে এইভাবেও যদি না হয় তাহলে আপনি এর পরের প্রসেসটা করতে পারেন। তো এইখানে লাগানোটা হচ্ছে আপনি নিজেই করতে পারবেন, এমন না যে কোনো দোকানে নিয়ে যাওয়া লাগবে, কারণ ওরা সবকিছু দিয়ে দিয়েছে। তো চলো আমরা নেক্সট প্রসেসে চলে যাই। তো এটা হচ্ছে থার্ড স্টেপ। তো সেকেন্ড স্টেপ আর থার্ড স্টেপ দুইটাই একদম সেম। তো সেকেন্ড স্টেপ ছিল হচ্ছে এটা এই ডিভাইসটা আর কি উপরে মানে উপর দিয়ে লাগানো, আর থার্ড স্টেপ মানে এই স্টেপটা হচ্ছে নিচ দিয়ে লাগানো। তো দুটা লাগানো কিন্তু একদম সেম। তো এন্ড এটা এই দুইটা বা তিনটা যে প্রসেস রয়েছে এই তিনটাই কিন্তু খুবই খুবই ইজি। তো এবার হচ্ছে ফুললি টাইট দিতে হবে, যতক্ষণ পর্যন্ত টাইট যাবে ততক্ষণ পর্যন্ত টাইট দিবেন, কারণ এটা যদি ফুললি প্রপারলি টাইট না হয় তাহলে কিন্তু ডিভাইসটি পড়ে যাওয়ার সংখ্যা থাকতে পারে। তো এরপরে কিন্তু আমরা ডিভাইসটি প্রেস করে মানে একদম হুবহু প্লেস করার পরে কিন্তু এটা কিন্তু ঢুকে যাবে। এন্ড দেখতেই পাচ্ছেন আমাদের ডিভাইস কিন্তু ইনস্টল করা ডান। এন্ড এটা একদম এটার সাথে একদম কিন্তু লেগে আছে, খোলা অনেকটাই কঠিন হয়ে পড়েছে। তো এবার আমরা সিট কভারটি লাগাই ফেলি। ওকে গাইস, তো এটা সাউন্ড এবং রেঞ্জ যে কতটা দূরত্ব পর্যন্ত আপনার কাছে যাবে সেটা দেখানোর জন্য এখন একটা ওপেন ফিল্ডে চলে আসলাম। এন্ড যেটা আর কি যে পিসে যেটা এই ডিভাইসের সাথে আর কি দুইটা সুইচ থাকে, মানে আর কি বাটন থাকে, লাল আর হচ্ছে নীল। সেই নীল বা দুইটা বাটনের যে ফাংশন ওইগুলো তো বলেই দিয়েছি। অ্যান্ড এখন দেখতেই পাচ্ছেন যে রেঞ্জ এখন আমি কত দূরে। এরপর আমি লাইটটা দিয়েছি, এখন কিন্তু লাইটটি কিন্তু জ্বলে উঠেছে, তার মানে কিন্তু এখান থেকে রেঞ্জটি যাচ্ছে। তো আমি আরেকটু পিছিয়ে গিয়ে যদি আমি রেঞ্জটা দেই তাহলেও কিন্তু এই যে হর্ন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। অ্যান্ড আমি কিন্তু এখন একদম একদম অনেক অনেক পিছিয়ে, এখনো কিন্তু আপনার হর্নটা শুনতে পাচ্ছেন না, হয়তো আমি শুনতে পাচ্ছি, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, কারণ হচ্ছে গিয়ে যে আমার আর কি মাইক্রোফোনটা অনেক ভালো, প্লাস হচ্ছে এটার নয়েজ ক্যান্সেলেশন অনেক অনেক বেশি। যেটা হচ্ছে আমি যদি বলি যে এটার সাউন্ডটা কত দূর পর্যন্ত যায়, তো এটার সাউন্ড কিন্তু প্রায় 3 থেকে 4 তলা পর্যন্ত একটা বিল্ডিং এ চলে যায়। এই সাউন্ড এত জোরে সাউন্ড হয়, কারণ আরো বেশি ইকো হয়, যার কারণে কিন্তু 3 তলা ফুললি যায়। এন্ড 4 তলা যদি ফুললি একদম মানে কোনো সাউন্ড না থাকে তাহলে কিন্তু 4 তলা পর্যন্ত চলে যায়। এন্ড হচ্ছে গিয়ে এটার যে মিটার মানে এটার যে মিটারটি রয়েছে সেটাও কিন্তু 5 থেকে 6 তলা বিল্ডিং থেকেও কিন্তু এটাকে কন্ট্রোল করা যায়, মানে এত বড় রেঞ্জ। এন্ড অবভিয়াসলি আপনার চার্জ থাকতে হবে, যদি লো চার্জ থাকে লাইক আপনি যদি 1-2 সপ্তাহ পর যদি এটা মানে 1-2 সপ্তাহ চার্জ না দেন তাহলে কিন্তু আস্তে আস্তে রেঞ্জ নেমে আসবে। আবার যদি আপনি 100% চার্জ দেন তাহলে কিন্তু আবার রেঞ্জ ওই রকম আগের রকম অনেক দূরত্ব বাড়বে। তো গাইস এই ছিল আজকের এই ভিডিওর মূল অংশ, মানে এটা আপনার কি হবে। তো গাইস আমি একটা জিনিস আপনাদেরকে শেয়ার করতে চাই যে এটা সবই ভালো আসে, কিন্তু এটার যে রিমোটে যেই লাইটটি জ্বলে সেটা শুধু এটাকে কমেন্ট করার সময় জ্বলে, কখনো মানে কেউ যদি ধরে তাহলে কিন্তু লাইটে কোনো লাইট জ্বলে না যে আপনাকে ইন্ডিকেট করে না যে আপনার সাইকেলতে কেউ ধরেছে। তো আপনি যদি দূরত্বে থাকেন বা আপনি যদি সাউন্ডটা না শুনতে পান তাহলে কিন্তু আপনি কোনোভাবে বুঝবেন না যে আপনার সাইকেলটি কেউ টাচ করেছে। তো এটা কিন্তু আমার কাছে খুবই একটা মাইনাস পয়েন্ট লেগেছে এই ডিভাইসের মধ্যে। এন্ড আপনাদের তো বলাই হয় নাই, এই রিভিউটি করতে গিয়ে হঠাৎ করে হৃদয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো আমিও বেসিক্যালি রবিবারে গিয়েছিলাম, কারণ রবিবারে যেহেতু চিড়িয়াখানা বন্ধ থাকে এন্ড তারাও আর কি স্টান্ট প্র্যাকটিস করছিল। তো পাশে তাকি হঠাৎ করে হৃদয় ভাইকে দেখে ফেলি এন্ড তার সাথে গিয়ে মিট আপ করে ফেলি। এন্ড হৃদয় ভাই এন্ড বাকি যারা আর কি স্টান্ট রাইডাররা ছিল তাদের স্টান্ট রাইডার দেখে অনেক অনেক ভালো লেগেছে, কারণ যা স্টান্ট করেছে ভাই আনবিলিভেবল আনবিলিভেবল। তো হৃদয় ভাই এবং ওইখানে যারা স্টান্ট প্র্যাকটিস করে তাদের সবার জন্য আমার তরফ থেকে অনেক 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 শুভকামনা রইলো। এন্ড আপনারাও লিস্ট আমার জন্য না হোক হৃদয় ভাই এবং ওইখানের ওই স্টান্ট রাইডার যারা রয়েছে তাদের জন্য লিস্ট একটা কমেন্ট বক্সে ভালো একটি কমেন্ট করে যান। এন্ড অবশ্যই হৃদয় ভাইকেও আপনারা গিয়ে তার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসেন এন্ড তার ফেসবুক পেজটিকেও ফলো করে আসেন। তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের লিংক ডিসক্রিপশনে রয়েছে। তো আপনারা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিংকে ক্লিক করে তাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। সো থ্যাংক ইউ ভেরি মাচ। ওকে, তো আমরা আমাদের ভিডিওটিকে আবার চলে যাই। সো লেটস গো।
এন্ড এই হচ্ছে আমার সাইকেল এন্ড এই হচ্ছে আমার লক। তো আমি তো দেখাইলামই যে কোনটা দিয়ে কোনটা হয়। এই লাস্টেরটা দিয়ে হচ্ছে জাস্ট একটু হর্ন বাজে, তারপরেরটা দিয়ে যেই ফাংশনটা হয় সেই ফাংশনটাই এই যে এই লাল বাতিতে মানে এখানে যে লাল একটা যে বাটন রয়েছে সেই বাটনটিতে টাচ করলেও কিন্তু হয়। এন্ড এটা কিন্তু 3 মোড, এটা আমি ফার্স্টে বলেছি, তাও আমি লাস্টে এসে বলছি। তারপরেটা হচ্ছে আনলক করে এন্ড তারপরেটা হচ্ছে লক করে। তা আমি এই যে লক করছি, এই লক করার পর আরেকবার সাউন্ড দিবে, মানে আপনাকে একদম কনফার্ম করবে যে সে লক হয়েছে। তো এরপর যদি এই যে আমি যদি ধরি তাহলে কিন্তু এই যে এরকম বেজে উঠবে, কিন্তু কোনো রকম এইটার মধ্যে কোনো রকম কোনো ইন্ডিকেট পাঠাবে না। তো এই যে যে ইন্ডিকেট পাঠায় না, এটা আরেকবার আমি টাচ করে দেখাচ্ছি যে লং হর্নের পরও কি সে ইন্ডিকেট পাঠায় নাকি পাঠায় না। তো এটা আমি ভালোভাবে দেখাচ্ছি কারণ আমি নিজেই কেনার সময় আমি কোনো ভিডিওতে দেখি নাই যে কেউ এটার উপর যে বলছে বা দেখাইছে যে হ্যাঁ এটা এই যে ইন্ডিকেটটা করে না, যে লক সিস্টেমে যদি কেউ ধরে আপনি যদি না শুনতে পান তাহলে ইন্ডিকেটটা করে না। তো এটার জন্য কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আরেকবার যদি আমি প্রেস দিই, এই যে দেখেন এটা কিন্তু কোনো ইয়া করতেছে না, এই দেখেন। এন্ড এটা কিন্তু আস্তে আস্তে আরো সাউন্ডটা বাড়তেছে, লাইক আমার কিন্তু একদম কানটা ধরে যাচ্ছে এরকম অবস্থা। ও ভাই রে, ও আমি জানি না আপনারা কতটুকু শুনতে পাচ্ছেন, বাট আমার ফুললি কানটা একদম মানে নষ্ট হয়ে যাচ্ছে কারণ এত জোরে নয়েজ। আল্লাহ, এরা মনে হয় না যে 120 জিবি, কারণ এটা যেহেতু ঘরের ভিতরে মানে ইকো হয়। তা আপনারা তো দেখলেন আমরা 30-40 সেকেন্ড এরকম আমি আপনাদের সামনে দেখিয়েছি, কিন্তু কোনো ইন্ডিকেট দেখায় নাই। এই ইন্ডিকেটটা শুধু যে সময় আপনি প্রেস করেন সেই সময় শুধু এইটি দেখায়, কিন্তু কেউ যদি আপনার সাইকেলটি টাচ করে তাহলে কিন্তু সে আর দেখায় না। তো এই যে দেখেন সে কিন্তু আর দেখাচ্ছে না, এই যে দেখেন ও শুধু আস্তে আস্তে খালি ওর সাউন্ডটা বাড়ায় কিন্তু কখনো এটা ইন্ডিকেট দেয় না। তো আমি এটা আনলক করে ফেলি। তো গাইস, এই ডিভাইসটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই বলবেন অ্যান্ড অবশ্যই কমেন্ট করবেন যে এরপরে কোন ডিভাইস নিয়ে রিভিউ করব অ্যান্ড কোথায় গিয়ে ব্লগ করব। অ্যান্ড ইয়াস, এই যে এটা যে এইখান যে হ্যান্ডেলের যে লাগায় এটা দেখানো হয়নি, তো কারণ আমি প্রেফার করি না এই হ্যান্ডেলে রাখার জন্য, কারণ আপনি বেশিরভাগ সময় বাসায় বা ইসে থাকবেন, তার থেকে এটা যদি আপনি বাসায়ের মধ্যে এভাবে যদি লক করে রেখে দেন তাহলে কিন্তু আরো ভালো হয়, মানে এটা কিন্তু সেফটি থাকে। কারণ ওই হ্যান্ডেলের মধ্যে রাখলে একটু মানে বেশি একটু ইয়া হয়ে যায়, মানে বেশি ডিভাইসের ইয়া হয়ে যায়। তো এখন আপনার ইচ্ছা, তো আপনি যদি ওটা লাগাতে চান তাহলে ওই যে যে টু সাইড যে কস্টেপ রয়েছে যারা যে দিয়েছে সেটার সাথে আর হচ্ছে কালো যে বেল্ট রয়েছে ছোট যেটা দেখানো হয়েছে সেটা একসাথে আর কি লাগা নেবেন, না পারলে বড়দের হেল্প নেবেন বা সাইকেলের দোকানে গিয়ে একটু হেল্প নেবেন, হয়তো 10-20 টাকা আর কি নিবে, বাট আই ডোন্ট প্রেফার ওইটা যে ওইখানে লাগানো। তো এই ছিল আজকের এই রিভিউটি। তো অবশ্যই বলবেন যে এই প্রোডাক্টটির রিভিউ কেমন কেমন হয়েছে, কারণ এই প্রথমবার না, এটা হচ্ছে আমার দ্বিতীয়বার কোনো একটা প্রোডাক্টের আগে একটা শর্ট ফিল্ম যে এটা কিছু উপকৃত হবে। অ্যান্ড ইয়াস, অবশ্যই কমেন্ট করবেন যে ওই শর্ট ফিল্মটি কেমন হয়েছে। অ্যান্ড আজকে এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এরকম রিভিউ অ্যান্ড ব্লগ পায়। তো গাইস, এখন আমার বিদায় নেওয়ার পালা হয়ে গিয়েছে। সো আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, বাই বাই।